করছো আমি পারবো না নাকি? হ্যাঁ পারবে। বলো কি রান্নতে হবে বলো। তুমি তো বেশ পটু আগুন ধরাইতে। সংসারে লাগাও নাকি? পুড়ে দেই। তোমার থেকে আজকে সুন্দর লাগতেছে দেখে তুমি আমার সাথে হিংসা করতেছো। না আমি হিংসা করি না। হাই হাই হাই, জাল তো নিভা গেছে, এখন কি হবে? পানি সুইরা দুন লাগে এখন। পানি ছুঁইরা দেবো। কয়টা প্রেম করছো? তুমি কয়টা করছাও? তরকারি রান্নাম আল্লাহ তুই মই বাতাই দিও। না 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 লাগবো না, তুমি খাও। ফুগাই যাইতাছো, সুন্দর চেহারাটা নষ্ট হয়ে যাইতেছে। ওনানি আমি শুনছি তুমি অনেক সুন্দর, এই জন্য কি করছে দেখছো, সুন্দর করে সেজে গুজে আসছি। হ্যাঁ তো ভালো লাগতেছে না? হ্যাঁ দেখি তুমি সাচ্ছ নাকি লিপস্টিক দিছো? না চিনি না। তো এই টোলাল কেন? পান খাই। পান খাইছো? দেখছো আমি কষ্ট করে লিপস্টিক দিছি আর তুমি পান খাই ঠোঁট লাল করছো। তো চলো রান্না করবা কি বলো আজকে চুলার পারে? গুদা মাছ চচ্চড়ি। কি মাছ? বাইলা মাছ। বাইল্লা মাছ? দর্শক বুঝতেই পারছেন বাইল্লা মাছের চচ্চড়ি আজকে করিব নানির হাত থেকে খাইবো। কারণ আমার নানি কিন্তু সুন্দর আছে। নানি আমি সুন্দর না তুমি সুন্দর? তুমি সুন্দর। তুমিও সুন্দর। না আমি সুন্দর না। তো আমরা মানিকগঞ্জের কোন গ্রামে আছি? এই গ্রামের নাম কি? বুরুন্ডি। বুরুন্ডি হচ্ছে গ্রামের নাম। আচ্ছা কেমনে শুরু করবো কও? সেই বেলে ভালোবাসে সেই বেলে। আরে তুমি রান্না না আমি রান্নু? রান্ধো। রান্নু? আচ্ছা কও কি রান্না দেবো? কি মনে করছো আমি পারবো না নাকি? হ্যাঁ পারবে। বলো কি রান্নতে হবে বলো। আমি তোমার আগেই বলছি তুমি পারবা না। সেটা বেশি বাতা গেছে, বাতা কমাই দিই। এখন বাতার কথা, বাতার দোষ। তুমি তো বেশ পটু আগুন ধরাইতে। সংসারে লাগাও নাকি? তেল দিতে হবে। দিমু দাও। তুমি কি আমারে দিয়ে কাম করাইবা? না করাই শুধু না, তিন লোক দিয়ে কাম করাম না, কার্ড করাম। আমার আমি না আরো মানি। আজকে আমার খবর আছে। আচ্ছা ও নানি তোর যন্ত্রণা আর তো প্রাণে সহে না। দেও বিএস কুচি দেও। ওইটা মরিচ দিও না। কোন মরিচ? কাঁচা মরিচ। তুমি কি বেশি ঝাল দিচ্ছ ইচ্ছা কইরা? না তিন লোক পুড়ে দেই। ডাল খাইয়া হয়। কেন আমি তোমার সাথে মানে তোমার থেকে আজকে সুন্দর লাগতেছে দেখে তুমি আমার সাথে হিংসা করতেছো। না আমি হিংসা করি না। লবণ দিয়ে দিলাম। লবণ দিলাম, পানি টুকুন দিন লাগবো। হলুদ বাটা, শুকনো মরিচ। বলো গুঁড়া মরিচ। ওই ফাঁকি ধনিয়া গুঁড়া। আদা বাটা। আরে কি দিচ্ছ? বেগুন। বেগুন দিতেছো। আলু। জাল নিবে গেছে দিই। হ্যাঁ হাই হাই হাই, জাল তো নিভা গেছে, এখন কি হবে? খেয়ালি করি নেই কথা করতে করতে। আমাদের কিন্তু আবার আগুন জ্বালানো হয়ে গেল। দর্শক আপনারা জানেন যে শীত চলে এসেছে এবং শীতে কিন্তু অনেক সবজি থাকে এবং সেই সবজির একটা সন্নিবেশ কিন্তু এখানে হয়েছে। দেখতে পাচ্ছেন যে একদম ক্ষেতের থেকে বেগুন নিয়ে সেই নানু এখানে রান্নাবান্না করছে বেলে মাছের সাথে। তো দেখা যাক, আমি যদিও মাছ তেমন একটা পছন্দ করি না, কিন্তু আজকে নানির হাতের মাছটা কেমন হয় রান্না সেটা দেখা যাবে যে আমি মাছ খেতে আসলেই পছন্দ করি কিনা। কি মনে হয় নানু, আমি পছন্দ করব? তুমি কি আমাকে চ্যালেঞ্জ করতেছো? হ্যাঁ আচ্ছা দেখা যাক, চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। দেখি তোমার রান্না কেমন মজা হয়। নানি তুমি মনে